Yo, hello, what's up, guys? Welcome back to our video. Guys, ask me video this guys दूर में कीटी मोटर রেখে guys আমি বলতে গিয়েছি আমার আমি guys হচ্ছে ভিডিও দিছি guys আমি প্রতিদিন ভিডিও তোমরা তো জানোই আমি প্রতিদিন মানে এর আগে আমার একটা চ্যানেল ছিল ওই চ্যানেলের নাম ছিল নেলসন গেমার বুঝছো কিন্তু ওই চ্যানেলে এমন একটা সমস্যা হয় তার জন্য গাইজ আমি ওই চ্যানেলটা ভিডিও দেওয়া বাদ দিয়ে দিই তারপরে আমি এই যে আমার এই চ্যানেলটা কুশন বিডি চ্যানেল আমি খুললাম তারপর থেকে তো জানো গেছে আমি হলো খালি হচ্ছে হলো মানে এমনি পড়তাম এরকম ভাবে নাম দিয়ে ও ভাই ইরেক্টার উঠছিলাম সেট উঠছিলাম সেট ভাই আমি ঠিক মতো উঠতে পারি না বুঝছো আমি না ঠিক মতো উঠতে পারি না হোয়াট আমি আবার কই পড়লাম বুঝলাম না ভাই পড়তে যাই আবার পরীক্ষা দিলাম মানে কিছুই তো বুঝলাম না ও নিচে বাহ তো ইলেকট্রিক দিয়ে গেছে বুঝলাম বুঝছো আর ভাই যাবে আমার গেছে যে আমার নেডার লাইটার আমার যাইতেছে যে গ্রিন করাই নেডার লাইটার আমার আমি পড়ে থাকি এই যে ইলেকট্রিকটা পড়ে থাকি কারণ হচ্ছে হলো অনেকগুলো মানুষ তো মারতে হইব এর লাগে আমি ইলেকট্রিক পড়ে থাকি মানে কিন্তু কথা হলো গেছে আমার কথা হচ্ছে দেখো আমার কাছে ইরেক্টারের মতো আর কোনো ইরেক্টার নাই যে কোনো সময় এটা গাইস ভাঙ্গা যেতে পারে জানোই তো হলো মানে ভাঙ্গা যেতে পারে যে কোনো সময় এটা ভাঙ্গা যেতে পারে আর গেছে যে আমার এই যে ইফেক্ট বা চলে যেতে পারে যে কোনো সময় আমার ইফেক্টটা চলে যাইতে পারে বুঝছো যে কোনো সময় হলো শেষ হয়ে যেতে পারে আর গেছে বেট আছে আমার কাছে এটা বসে আর এই যে গেছে আছে বাংলাদেশ ধর্মে রুমু কেমনে ওটা বানাই কেমনে মাথা বানাই কেমনে আমার কাছে পিকাক্স আছে না ধরুন আমার একটা বেস বানাবো আমার বেস নেই বেস বানানো লাগবে আমার কাছে কারণ এই সার্ভারে আমার কোনো বেস নেই ভাই উই এফেক্টস
Yo guys. Guys, হইছে না? আরে না। So, guys, guys, পাওয়াটা আছে তো মুভি আছে আর গাইস শর্ট পাই বাপরে খুব পাওয়ার আছে গাইস মেলা পাওয়ার আছে গাইস ক্যাপ্টেন টেবিল তো বানাইছি তারা তারাও গাইস এই তো হয়ে যাচ্ছে গা আই এ দুইটা হয়ে যাচ্ছে তারাও এখানে আয়াবে রাত্রিরে হয়ে যেতেছে তারাও আমি না এই যে তারা এটা না আমি গাইস এই যে মেস্টার জায়গায় গেছে এটা খেয়া দিলাম ঠিক আছে ভাই এরা আওয়ার উপরে ওরে এমন ভাবে গ্রিস ওরে ভাই তাড়াতাড়ি ওরে দুর্মিয়া হ্যাঁ ভাইয়েরা তো গাইস ঘুমায় পড়ি তো সকাল কালকে ৬০০০ টাকা দেবো আর ইটার তাহলে আমরা সো গাইস বাই দ্য ওয়ে আজকে কিন্তু আমার গেমের হচ্ছে সাউন্ড শোনা যাচ্ছে না কারণ সাউন্ড বেশি লাগছে ধরুন একটাই দিয়ে কি কত শেষ শেষ বাবা বাপরে শেষ বাপরে ভাই ধর্মিয়া বাইরে ভাই শেষ একটু এনে ভাই শেষ ভাই আর একটু এনে শেষ আরে মিয়াছি এটা বেয়ে নেই সো গাইস আজকের ভিডিওটা এতটুকুই আমাদের ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও সো আজকে দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে বাই বাই